गुड आफ्टरनून गाइस, वेलकम बैक टू अनदर ब्लॉग। আর ব্লগটা শুরু করছি রাস্তা দিয়ে, মানে দোকানদার দোকানে এখান দিয়ে দেখো পারে, ঠিক আছে, ছেলেটা সব কিছু পারে, রান্না বান্না সব কিছু করতে পারে, কর্ম করবে তার সেটা ফলটা পাবে। হ্যাঁ ঠিক আছে, গান চলছে, কপিরাইট না ফেলে দেয়। তো সকালে, মানে সকাল না, এখন দুপুর হয়ে গেছে। কটা বাজে রে ভাই? এখন 1টা বাজে। আর এখন এসছি, ঘুম থেকে উঠেছি 12:30টার সময়। আর ভাবলাম যে কী করবো, ঘরের মধ্যে বাইরে গিয়ে বেড়াই, ব্লগ করি, তোমাদের সাথে শেয়ার করি কী করছি না করছি। তো এখন দোকানটা ফাঁকাই আছে আর আমরা এখন বসে আছি দোকানে। এদিকে রওনাক বসে আছে। যারা এখনো মার্সিডিসের টানার ভিডিওটা দেখোনি, ঠিক আছে, তাড়াতাড়ি করে গিয়ে দেখে আসো চ্যানেলের এই ভিডিওটা, আগে ভিডিও। এখন এখানে কিছুক্ষণ বসবো, বসে দেন বাড়ির দিকে যাবো। তরুণদার নতুন চ্যানেল খুলেছে, আমাদের থেকে বেশি সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমার নতুন চ্যানেল খুলেছি, হ্যাঁ সবাই সাবস্ক্রাইব করে দাও। আর না আর কি বলবো, আমাদের সাবস্ক্রাইবার কত? আমার 71, ঠিক আছে, বাস্তব কথা। 2 মাস চ্যানেল খুলেছি, 71 সাবস্ক্রাইবার। তরুণদার কত জানো? 100 ক্রস করে গেছে, 1 মাসও হয়নি এখনো। তরুণদা ঠিক বললাম তো? 10-12 দিন ওরকম হচ্ছে। তো যাই হোক গাইস, ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো একটু বাদে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। কি হচ্ছে এখানে? কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, এখানে মাছ মাংস পিকনিক হবে নাকি আজকে? কি নেবে? কত টাকা? 925 টাকা। এই রওনা, কিসের পিকনিক হচ্ছে এখানে তাহলে? ও, হোটেলের খাবার। তো আমরা খেয়ে যাবো। তো যাই হোক গাইস, এখন ভেতরে রান্না হচ্ছে, তো তোমরা দেখতে থাকো ব্লগটা। একেবারে তোমাদের সাথে বাড়ি থেকে কথা হচ্ছে, চলো। Few moments later. ওই কি মেখেছিস এটা? লিপস্টিক খাচ্ছিস? না, খাচ্ছি। এই কার জল? এই আমার জলটা নিয়ে এসে দে তো। বিকেলে কোথায় যাবি? এডিট করে বেরোলে ফোন কর। তো বাইরে রেখে চলে আসছি। তো যাই হোক গাইস, বাড়ি চলে এসছি এখন। আর বাড়িতে মাসি আর বুনু এসছে, যে মাসি বসে রয়েছে। কি হয়েছে? কি পড়েছিস এটা? হ্যাঁ, কে দেখি কোথায়, কোন লিপস্টিক? কি রান্না করছো? মাংস? তো যাই হোক গাইস, মা মাংস রান্না হচ্ছে, আমি চান্দান করে নি, খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এডিট করতে হবে, ভিডিও এডিট করে তারপরে দিন তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। 8:01 PM. গুড ইভিনিং গাইস। তো অনেকক্ষণ ব্লগ এডিট করার পরে ব্লগ ছাড়লাম, ছেড়ে এই জাস্ট সবাই মাত্র ফ্রেশ হয়ে উঠলাম। আর এখন 6:30 বাজে, 7টা বাজে যায়। তো একটু বাইরের দিকে যাচ্ছি, দেখি বাইরে গিয়ে কি হয় কি না হয়, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। ব্লগটা লাস্ট অবধি দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন এসেছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকো ভাই। ব্লগটা দেখতে থাকো, আমি একটু বাইরের দিকে যাই, দেখি কোথায় যাই কি না যাই। তো দেখো। कितना खाती है? কত তেল আছে? 2 কাটা আছে। আমার ফোনে এমনি বড়ি নাও, আমার ফোন দিয়ে এয়ারড্রপ দিয়ে নিয়ে নিও, ওখানে হয়ে যাবে, একই কোয়ালিটি। তোর ফুটে দিল কাজে লেগে যাবে, আমারও কাজে লেগে যাবে।
হ্যাঁ এইগুলো তো ভালো, এগুলো ভালো। মাম্মাম হাই করে দাও। হাই। ফাইনালি গাইস টোটনদা এখন টক দই ফক দই নিচ্ছে। এই কোনটা খাবি, কোনটা খাবি? হ্যাঁ এটা, আর কোনটা খাবি? এটা খাবি না? কেন? গরম কিন্তু, গরম কিন্তু। মামাম ঘুরে কিরকম লাগলো আজকে? হেভি। বাইকটার কি নাম? জিক্সি। জিক্সি? জিক্সির বয় কে? আমি। মনিমাও বাড়ি নেই। ওটা কি করলি? পিজ্জা? মাও বাড়ি নেই, সব একা খেয়ে নেব। তুই সব একা খেয়ে নিবি? হ্যাঁ। কাউকে দিবি না? কেন? কাউকে দেবে না। একা পুরো খেতে পারবি? একা খেতে পারবি পুরো?